আমি তেমন বেশি স্পিডিং করি না, লাস্ট যে ফুটেজগুলো দেখলেন এটার ব্রেকিংটার পরে চেক করলাম যে কি অবস্থা, দ্যাটস ওয়াই। আর বাইক তেমন চালানো হয় না, তো গাইজ সবাই জোরে জোরে চালাবেন না, আমি জাস্ট একটু চেক করছিলাম। অ্যান্ড মামা আসলে মাঝে মাঝে আমি আমার GSX-R বা V4 চেক করি। ওরে আদিল গেল মাত্র। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ট্রেন লাইনের কাজ দুর্বার গতিতে এগিয়ে চলছে। অ্যান্ড ইনশাল্লাহ খুব সুন আমরা বরিশালও ট্রেনে যেতে পারবো পদ্মার নিচে দিয়া। অ্যামেজিং ব্যাপারটা, যদিও ওরা সবাই সামনে চলে গেছে কারণ টাকা ওদের কাছে টোল দিবে। অ্যান্ড পদ্মাতে 100 টাকা করে বাইকের টোল, এটা আমি আগেই জানি, বাট অনেক দিন হয়ে গেল আর কি। আগে ওঠার কথা ছিল যখন ফার্স্ট ওপেনিং হয়েছিল, এত মানুষের ভিড় ছিল যে আমি নিউজ দেখছিলাম যে এত মানুষ। তো আমি ডিসাইড করছিলাম যে সেকেন্ড ডেতেই ইয়াস চাতু যাবে, বাট সেকেন্ড ডেতে আর যাওয়া হয় নাই। টোল প্লাজা 700 মিটার সামনে। তো দেখি সকালের অবস্থাটা কি। অ্যান্ড আমরা যে মাত্র স্পিডিং করে আসছি সেটা এখন নেমে চলে আসবে 60-এ। অ্যান্ড আমি রিকোয়েস্ট করব অল বাইকারকে যে পদ্মার উপর দিয়ে যারা যাবেন, তো রিকোয়েস্ট সবাই 60-এর ভিতরেই থাকবেন। 60 5 নাম্বার গিয়ারে ফেলে 60-এ যদি আরপি ভাবে লক করে দেওয়া যায় না। ও বাইক এদিক দিয়ে গ্রেট, মোটরসাইকেল লেন, লেটস গো। ওরাও মনে হয় আমাদের মতো ঘুরতে যাচ্ছে। ওই বাবা দেখ দেখ, তোর চাচ্চু পদ্মা সেতুতে উঠতে গেছে গা। ইয়েস, ও এদিক দিয়ে আমি আমার ইক্লিপস ক্রস নিয়ে উইরে যেতাম আর ভাবতাম যে কবে এটা ওপেন হবো, কবে আমি বাইক দিয়ে পার হবো। 100 টাকায় সেতু পার আবার ভালো আছে ভাই, তাও ভালো আছে, কারণ আমরা লাস্ট পিক আপে একটা বাইক 800 টাকা করে দেয়া লাগছে। এটার জায়গায় যদি টিলের করে দিত তাইলে এটা বেটার হতো, কারণ কালকে যে একটা তুফান আসছিল এটা উইরে তো এখানে আসার কথাই স্বাভাবিক। তো এটা একটু রিস্কি মনে হচ্ছে আমার কাছে এই জিনিসটা। এটা যদি মানে একবারে স্টিল করে সুন্দরভাবে লেন হয় না, তাহলে দেখতেও অ্যামেজিং। এটারও প্যারা নাই, বাইকেরও প্যারা নাই, কারণ এটার একটা বাতাসের চাপ আছে যেটা